নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে। তো এখানে রেখেছি দেখো ময়দার উপর আমি লবণ, চিনি আর সাদা তেল দিয়ে রেখেছি, এটাকে ময়ান দিয়ে নেব। আর এখানে রেখেছি দেখো একটা গোটা পেঁয়াজ কেটে নিয়েছি কুচি করে, আর এখানে আছে চিকেন থাই পিস, আর এখানে দেখো একটা বাটিতে আছে মেয়োনিজ, আর এখানে আছে টমেটো সস। তো এবারে আমরা প্রথমে যেটা করব, প্রথমে আমরা ময়দাটাকে খুব ভালো করে ময়ান দিয়ে মেখে নেব। তো চলো আগে ময়দাটাকে ময়ান দিয়ে মেখে নিই। তো ময়দাটা খুব ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। তো এবারে যেটা করব, চিকেন থাই পিসটাকে একটু বয়েল করে নেব। তো বন্ধুরা এখানে দেখো আমি থাই পিসটাকে বয়েল করতে দিয়ে দিয়েছি, আর এখানে সামান্য লবণ দিয়েছি। এবারে আমি এটা বয়েল হতে হতে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা আমার চিকেনটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে, আর আমি নামিয়ে নিয়েছি। আর এবারে আবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এবারে এখানে 1 চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে আমি কুচিয়ে রাখা যে পেঁয়াজগুলো সেগুলো একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এখানে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি, একটু ব্রাউন হলে তারপর নামিয়ে নেব। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি চিকেন থাই পিসটা যে ওটাকেও একটু এপাশ ওপাশ করে হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা এখানে পেঁয়াজের সাথে কিন্তু বাঁধাকপিটা খুব ভালো যেত। আর ইনফ্যাক্ট এই যে রেসিপিটা এটাতে বাঁধাকপি দেয়, কিন্তু এখন তো বাঁধাকপির সময় নয়, তো তার জন্য কিন্তু আমি দিতে পারিনি, আমি শুধু পেঁয়াজ দিয়েই এটা করছি। দেখো আমি চিকেন থাই পিসটাকে কিন্তু ভাজতে দিয়ে দিয়েছি, স্টিম কম করে দিয়েছি, এটা ভাজা হচ্ছে। আর এখানে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য লবণ দিয়েছি। তো বন্ধুরা দেখো এই যে কাঁটা চামচটির সাহায্যে এইগুলোকে মাংসটাকে কিন্তু আমি খুবলে খুবলে দিয়েছি, মানে গর্ত গর্ত করে দিয়েছি, যেন ভেতরে খুব ভালোভাবে মশলাটা পৌঁছতে পারে আর ভাজা খুব ভালো করে হয়। তোমরা চাইলে কিন্তু এই থাই পিসটাকে তোমরা বাটারেও ভেজে নিতে পারো। আমি বাটারে ভাজিনি, আমি সাদা তেলেই ভেজেছি। তো তোমরা চাইলে এটাকে বাটারেও ভেজে নিতে পারো, টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে তাহলে। তো বন্ধুরা ময়দার যে মেখে রেখেছিলাম সেটাকে আমি রুটির মতো করে আলাদা গোলা গোলা করে রেখেছিলাম। তো এবারে আমি রুটিগুলোকে সুন্দর করে বড় করে বেলে নিচ্ছি। এটা কিন্তু একটু বড় করে রুটিটা বেলে নিতে হবে। তো এবারে আমি রুটিটা বেলে নিচ্ছি। তো বন্ধুরা আমার রুটি বেলা হয়ে গেছে, আর এদিকে আমি তাওয়া বসিয়ে তাওয়া কিন্তু গরম করে নিয়েছিলাম। তো এবারে আমি রুটিটাকে খুব শুকনো করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা যখন ময়দাটা মাখবে চাইলে কিন্তু তোমরা দুধ গরম করে নিয়ে সেই গরম দুধ দিয়েও ময়দাটা মেখে নিতে পারো, তাহলে রুটির চেহারাটা কিন্তু একদম ধবধবে সাদা হবে। তবে আমি এখানে সেটা করিনি, আমি এখানে গরম জল দিয়ে ময়দাটা মেখেছিলাম। তো বন্ধুরা দেখো আমার রুটি হয়ে গেছে, আর এখানে আমি চপিং বোর্ডের ওপর ছুরি দিয়ে মাংসগুলোকে চপ করে নিচ্ছি। একদম পাতলা পাতলা করে করে নিতে হবে, তো একদম ঝুরি ঝুরি মতো করে নিতে হবে। তো বন্ধুরা দেখো এখানে আমি এই ছুরির সাহায্যে চপিং বোর্ডের ওপর মাংসগুলোকে এইভাবে চপ করে নিচ্ছি, একদম ঝুরি ঝুরি মতো হয়ে যাবে। আর সাথে আমি পেঁয়াজগুলোও মিলিয়ে নিব। এখানে যদি বাঁধাকপি থাকতো তাহলে সেটাও আমি ভেজে এইভাবে মিলিয়ে নিতে পারতাম, কিন্তু সেটা তো নেই, এখন বাঁধাকপির সময় না। তো তার জন্য আমি শুধু পেঁয়াজ দিয়ে বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এভাবে রুটিটাকে নিয়ে তারপর চপ করে রাখা মাংসটাকে দিয়ে দিতে হবে, আর টমেটো সস একটু দিয়ে দিবে যতটা প্রয়োজন স্বাদ মতো, আর দিয়ে দিতে হবে মেয়োনিজ। তো আমার একটা বানানো হয়ে গেছে অলরেডি, এটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তো এটা অবশ্যই ফয়েল পেপারে র্যাপ করতে হয়, বাট আমার কাছে আজ যেহেতু ফয়েল পেপার অ্যাভেলেবেল নেই, তাই আমি এই ন্যাপকিনটা দিয়ে আমি র্যাপ করে নিচ্ছি এটাকে। আর এটাকে উপর থেকে কিছুটা এইভাবে আমি সরিয়ে দেব, যেহেতু এটা অনেকটা বড় হয়ে গেছিলো, তো তার জন্য এটাকে আমি একটু কিছুটা সরিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা আমার একটা কিন্তু রেডি হয়ে গেল। বন্ধুরা আমার রেসিপিটি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, এবারে জাস্ট খাওয়ার অপেক্ষা। তো তোমরা দেখে নিলে কিভাবে বানাতে হয় চিকেন শেরওয়ান রোল। তো আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা এটা বাড়িতে ট্রাই করো, আর ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। আর আমার সাথে থেকো, আমি যেন তোমাদের জন্য ছোট ছোট ভালো ভালো সুন্দর সুন্দর ঘরোয়া পদ্ধতিতে তৈরি কিছু খাবার নিয়ে চলে আসতে পারি। তো এটা কিন্তু অবশ্যই বাচ্চাদের বিকেলের জন্য, বাচ্চা বুড়ো যে একবার খেয়েছে সে বারবারই খেতে চাইবে অবশ্যই। তো এটা সকাল স্কুলের টিফিন হিসেবে বা বিকেলের টিফিন হিসেবে কিন্তু এটা খুব ভালো একটা রেসিপি। তো অবশ্যই তোমরা এটা ট্রাই করো। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।